হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু ডেলিকেসিজ অফ বাঙ্গালস। আমরা আবারও হাজির হয়ে গেছি আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে, বাটার পনির অথবা পনির মাখনি। বাটার পনির বা পনির মাখনি তো অনেকেই বানায়, কিন্তু আমরা আজ যে রেসিপিটি নিয়ে কথা বলবো সেটি হতে চলেছে সম্পূর্ণরূপেই নিরামিষ। তাহলে আমরা দেখে নিচ্ছি যে বাটার পনির যেটি নাকি সম্পূর্ণরূপে নিরামিষ, সেটি বানাতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আমরা প্রথমে 250 গ্রাম পনির নিয়ে নেব, আর নেব একটা ক্যাপসিকাম, একটা টমেটো, হাফ টিস্পুন মেথি, 2 শুকনো লঙ্কা, 1 টেবিলস্পুন কাসুরি মেথি, 2 তেজপাতা, 50 গ্রামস কাজু বাদাম, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, 2 টেবিলস্পুন বাটার আর 1 টেবিলস্পুন ফ্রেশ ক্রিম। একটি মিক্সার গ্রাইন্ডারে কাজু বাদামগুলো দিয়ে আমরা তার একটি পেস্ট তৈরি করে নেব। আর নিতে হবে 1 কাপ বয়েলড মিল্ক। এদিকে টমেটো আর ক্যাপসিকামটাও কুচি করে নেব। আমরা চাইলে গরম মশলার জন্য গরম মশলা পাউডার ইউজ করতে পারি, নয়তো এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ থেতো করে গরম মশলা হিসেবে ব্যবহার করতে পারি। প্রথমে একটি ফ্রাইং প্যানে আমরা 1.5 টেবিলস্পুন বাটার দিয়ে দেব। এরপর বাটারটা মেল্ট হয়ে গেলে তাতে মেথি, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দেব। এরপর কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে খানিকক্ষণ কম আঁচে ফ্রাই করে নেব। এখন সামান্য নুন দিয়ে আবারও নাড়তে থাকবো। এরপর এর মধ্যে টমেটো কুচি দিয়ে আরও 1 মিনিট মতো মিডিয়াম আঁচে ফ্রাই করব। এবারে ফ্লেমটা লো করে প্যানটা ঢেকে দেব 2 মিনিটের জন্যে, যেন টমেটোগুলো নরম হয়ে যায়। তারপর আবারও একটু ভাজবো যতক্ষণ না টমেটোগুলো ভালোভাবে গলে যাচ্ছে। এবারে এর মধ্যে পনিরটা দিয়ে দেব। আমরা এই পনিরটা রান্নার শুরুতেই ফুটন্ত গরম জলে 5 থেকে 10 মিনিট রেখে তুলে নিয়েছিলাম, যেন পনিরটা সফট থাকে। এবার পনিরটা 2 থেকে 3 মিনিট কম আঁচে ভেজে আবারও ফ্রাইং প্যানটা ঢেকে দেব ফর অ্যাবাউট 1 to 2 মিনিটস। এবারে কাজু বাদাম পেস্টটায় সামান্য জল মিক্স করে প্যানে দিয়ে দেব ও ভালোভাবে ভাজতে থাকবো। গ্রেভিটা হালকা ঘন হয়ে এলে তাতে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব।
এখন আমরা 1 কাপ বয়েলড মিল্ক অ্যাড করব ও আঁচে রেখে গ্রেভিটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা হালকা ফুটে উঠলে তাতে 3/4 টিস্পুন চিনি দিয়ে মিশিয়ে নেব। এবার গরম মশলা থেতো করে গ্রেভিতে দিয়ে ফ্লেমটা বাড়িয়ে দেব। এরপর 1 টিস্পুন কাসুরি মেথি গ্রেভিটার ওপর ছড়িয়ে তাতে 1/2 টেবিলস্পুন বাটার দিয়ে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ আঁচে রেখে গ্যাসটা অফ করে দেব। এখন রান্না করা বাটার পনিরের ওপর 1 টেবিলস্পুন ফ্রেশ ক্রিম দিয়ে গার্নিশ করব। এবার আমাদের টেস্টি নিরামিষ বাটার পনির সার্ভ করার জন্য রেডি। আমাদের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে পাঠাবেন। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার সময় তার পাশের বেল আইকনটিকেও মনে করে ক্লিক করে দেবেন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও আসলেই সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছায়। And now it's time for today's notification shout out. So today's notification shout out goes out to Arshia Rai. Thank you so much Arshia for subscribing to our channel and for your precious comment. If you guys also want to get a notification shout out just like Arshia, then make sure you subscribe to our channel and comment down below that your notifications are on, or you can write if you like our videos or if you have tried out our recipes, and that's literally all you gotta do.